তো এত সুন্দর ভিউ প্লাস সাথে আছে নিজের ফেভারিট একটা বাইক, তো রাইড তো পুরো জমে ক্ষীর। So hey guys, welcome back to my YouTube channel XM Rider and I am your host Shonok. Just see the view. শুধুমাত্র এই ভিউগুলোকে এনজয় করার জন্যই এতটা রাইড করে আসা। মেনলি যারা রাইড করে তাদের মেন উদ্দেশ্য কোনো লক্ষ্যে পৌঁছানো নয়, এই ভিউগুলোকে এনজয় করা। যদি শুধুমাত্র লক্ষ্যে পৌঁছানোর জন্যই রাইড করা হতো তাহলে তো ট্রেন বাস এগুলো তো রয়েছেই। অল বাইকার আমার সাথে অবশ্যই এগ্রি করবে, যদি এগ্রি করো প্লিজ ভিডিওটাতে লাইক করো, আর চ্যানেলটাতে যদি নতুন এসে থাকো প্লিজ সাবস্ক্রাইব করো। তো আজকে যে বাইকটা চালাচ্ছি আরির থান্ডারবার্ড 350X। ফ্রম মাই ওপিনিয়ন আমার কাছে তো এটা সব থেকে বেস্ট বাইক লাগে এখনও অবধি। নতুন বাইকগুলোকে তো বাদই দিলাম, সেগুলো তো এক একটা লেজেন্ড, বাট পুরনো বাইকগুলোর মধ্যে এই বাইকটাই আমার পার্সোনালি খুবই একটা প্রিয় বাইক ছিল, থান্ডারবার্ড 350X। লুকের দিক থেকে, সিটিং পোশ্চার, সব কিছুর দিক থেকে এই বাইকটা আমার বেস্ট লাগতো। তো আজকে সুযোগ পেয়েছি এই বাইকটাকে রাইড করার, আর এত সুন্দর একটা পরিবেশের মধ্যে বাইকটাকে রাইড করতে পেরে আমি সত্যি খুবই ধন্য। তো আজকে অফিসের কিছু কাজের জন্যই সকালবেলা অ্যাকচুয়ালি সাডেন প্ল্যান হয়েছে একটু রানীগঞ্জের দিকে আসার। তো যথাসম্ভব তাড়াতাড়ি কাজ মিটিয়ে চলে গেছিলাম আমরা শুশুনিয়া পাহাড়টা দেখতে। এর আগে পুরুলিয়া পাহাড়টা দেখা আছে, বাট শুশুনিয়া পাহাড়টা টোটালি ক্লাইম্ব করার জায়গা, প্লাস ক্যাম্পিংও করা যায়, যেটা দেখলাম সত্যি জায়গাটা খুবই সুন্দর। তো এখন এত সুন্দর একটা ভিউ, দুদিকে টোটালি গাছপালা, মাঝখান দিয়ে রোডটা চলে গেছে, জাস্ট অসাধারণ একটা ভিউ লাগছে। তো অলরেডি বৃষ্টি হয়ে গেছে স্টার্ট, তো কোনো রিস্ক নেবো না, ক্যামেরাটাকে এখন রাখছি ভিতরে, বৃষ্টি কমলে আবার দেখা হচ্ছে। আর ততক্ষণ ভিডিওটা এনজয় করো।